ও হো হো, পেয়ে গেছি আমরা, পাই গেছি। এই দেখেন আমরা কত বড় মাছটা পাইছি, কপাল। এই যে দেখেন মাছের খাবার, মাছের ফিট খাবার লইছি, তো অল্প অল্প করেই খাওয়াই। এখন চলে যাবো মাছের ফিট খাবার দিব। আপনারাও আসেন, চলেন আপনাদেরকে দেখাই আমার মাছ রে। এই যে খাবার দিতেছি, এই এখন আস্তে আস্তে দেখবেন কতগুলো মাছ আসে। এর আগে আপনাদেরকে পুকুরের মাছ ওইভাবে দেখাই নাই। আর আমাদের মতো কারা কারা ফিট খাবার খাওয়ান মাছকে। হ্যাঁ আমার ভাইয়া দেবে, দাও না, এই কটা তুই দে, যা দে। আর আমার ছোট ভাই এই কটা দিবে মাছকে। দেখতেই পাইতেছেন কত মাছ। শেষ আমাদের খাবার দেওয়া, এখন খালি মাছগুলো আপনাদেরকে দেখাই। বন্যা কইরা রাখছে, বন্যা ডাইরেক্ট। দেখছেন মাছে কি করতেছে। আমার ভাই আবার করছে কি, ওই যে বড়শি লইয়া চলে আসছে। হ্যাঁ, এখন দেখবে বড়শি ফালাইয়া দেখা যায় মাছ পাই কিনা। নে যা, এই যে এখন ও বড়শি ফালাইবো, দেখবো যে মাছ বাজে কিনা। বাজবে না রে ভাই, ওগো কাছে এখন মজা খাওয়ানো, ওইটার চাইও খাইয়ে তুই ওটা খাইবে না। ও হো হো, পেয়ে গেছি আমরা, পাই গেছি। এইটারই আজকে ভাজা ভাজা করবো। দৌড় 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 লইয়ে যা তাড়াতাড়ি। আল্লাহ আল্লাহ, সর বসেতেই থাকুক, তুই এই ক্যামেরাটা যে ধর হিন্দে যা, আমি মাছটা ই করি। এই দেখেন আমরা কত বড় মাছটা পাইছি, কপাল লাগে বুঝছেন, কপাল। ছোট মাছ ছেড়ে বড় মাছ পেলাম। এটা কি মাছ মা? কত বড় হয়ে গেছে না মাছটা। এই দেখেন মাছ হেবি সুন্দর, তোর কাছে এই ধরা পড়লো মাছটা, দেখছো? বুঝতে হবে না কি ধরছি মাছ। আমরা কিন্তু মরা মাছ ধরি নাই, জেতা মাছই ধরছি।